আসসালামু আলাইকুম, স্বাগতম মাই ক্লাসরুমে। মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে ৭ই মার্চ ২০২৩-এর ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স। সাথেই থাকুন, শুরু করছি। ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণটি এ পর্যন্ত কতটি ভাষায় অনূদিত হয়? ৭ই মার্চের ভাষণটি এ পর্যন্ত ১৩টি ভাষায় অনূদিত হয়েছে। ৭ই মার্চের ভাষণকে সংবিধানের পঞ্চম তফসিলের কত নং অনুচ্ছেদে অন্তর্ভুক্ত করা হয়? ৭ই মার্চের এই ভাষণকে পঞ্চম তফসিলের ১৫০-এর ২ নং অনুচ্ছেদে অন্তর্ভুক্ত করা হয়েছে। ৭ই মার্চের ১৮ মিনিটের ভাষণে কতটি শব্দ ছিল? এখানে আরও একটি প্রশ্ন হতে পারে এরকম যে ৭ই মার্চের ভাষণটি কত মিনিটের? উত্তর হবে ১৮ মিনিটের। এবারের প্রশ্ন হচ্ছে ৭ই মার্চের এই ১৮ মিনিটের ভাষণে কতটি শব্দ ছিল? ১৮ মিনিটের এই ভাষণের শব্দ ছিল ১১০৮টি। কখন যুক্তরাষ্ট্রের সাপ্তাহিক ম্যাগাজিন নিউজ উইকের সাংবাদিক লোবেন জ্যাঙ্কেল বঙ্গবন্ধুকে পোয়েট অব পলিটিক্স উপাধিতে ভূষিত করেন? ৫ এপ্রিল ১৯৭১ সালে বঙ্গবন্ধুকে পোয়েট অব পলিটিক্স উপাধিতে ভূষিত করেন যুক্তরাষ্ট্রের সাংবাদিক লোবেন জ্যাঙ্কেল। ৭ই মার্চের ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কয় দফা দাবি পেশ করেন? তিনি ৪ দফা দাবি পেশ করেন। ৭ই মার্চের ভাষণ নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? ৭ই মার্চের ভাষণ নিয়ে সম্প্রতি নির্মিত এই চলচ্চিত্রের নাম হচ্ছে তর্জনী, আর তর্জনী পরিচালনা করেন সোহেল রানা। ৭ই মার্চের ভাষণকে সংবিধানের ১৫০-এর ২ নং অনুচ্ছেদে পঞ্চম তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে। ইউনেস্কো কত তারিখে ৭ই মার্চের ভাষণকে বিশ্ব ঐতিহ্য দলিল হিসেবে স্বীকৃতি প্রদান করে? ৩০ অক্টোবর ২০১৭ সালে ইউনেস্কো ৭ই মার্চের ভাষণকে বিশ্ব ঐতিহ্য দলিল হিসেবে স্বীকৃতি প্রদান করে। তারিখটি হচ্ছে ৩০ অক্টোবর ২০১৭। একটি ব্রিটিশ পত্রিকা বঙ্গবন্ধুর বাসভবনকে কিসের সাথে তুলনা করেছিল? ১০ নং ডাউনিং স্ট্রিটের সাথে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য বজ্রকণ্ঠ কোথায় অবস্থিত? বজ্রকণ্ঠ অবস্থিত হালিশহর, চট্টগ্রাম। জেনেভা ভিত্তিক সংস্থা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম রিপোর্ট ২০২২ অনুযায়ী লিঙ্গ সমতা অর্জনে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান কত? জেনেভা ভিত্তিক এই সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম রিপোর্ট ২০২২ অনুযায়ী লিঙ্গ সমতা অর্জনে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান প্রথম এবং বিশ্বে এ অবস্থান রয়েছে ৭১তম। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে উই শ্যাল ফাইট অন দ্য বিচেস ভাষণটি কে দিয়েছিলেন? উইনস্টন চার্চিল। নাইজেরিয়ার বায়াফ্রা প্রদেশের স্বাধীনতাকামী নেতার নাম কী ছিল? নাইজেরিয়ার বায়াফ্রা প্রদেশে স্বাধীনতাকামী নেতার নাম ছিল উজুকু। মানবদেহের উপকারী কোলেস্টেরলের নাম কি? মানবদেহের উপকারী কোলেস্টেরলের নাম হচ্ছে HDLI। নিগ্রোদের নাগরিক অধিকার প্রতিষ্ঠায় মার্টিন লুথার কিং কোন ভাষণটি প্রদান করেন? নিগ্রোদের নাগরিক অধিকার প্রতিষ্ঠায় মার্টিন লুথার কিং আই হ্যাভ এ ড্রিম এই ভাষণটি প্রদান করেন। আফ্রিকান মার্কিন মানবাধিকার কর্মী মার্টিন লুথার কিং জুনিয়র কত সালে শান্তিতে নোবেল পান? তিনি ১৯৬৪ সালে শান্তিতে নোবেল পেয়েছেন। বাংলাদেশ কত সালে স্মার্ট বাংলাদেশে পদার্পণ করবে? বাংলাদেশ ২০৪১ সালে স্মার্ট বাংলাদেশে পদার্পণ করবে। আন্তর্জাতিক নারী দিবস ৮ই মার্চ। ২০২৩-এ আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য কী? ডিজিটাল প্রযুক্তি উদ্ভাবন, জেন্ডার বৈষম্য করবে নিরসন। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে ওয়ানডেতে ৩০০ উইকেটের মাইলফলক স্পর্শ করলেন কে? অলরাউন্ডার সাকিব আল হাসান। এবারে গতকালকের কুইজের উত্তরটি দেখব। গতকালকে আপনাদের জন্য কুইজ ছিল জিডিপি চূড়ান্ত হিসাব ২০২১-২২ অনুযায়ী মাথাপিছু জিডিপি কত? সঠিক উত্তর হচ্ছে ২৬৮৭ মার্কিন ডলার। এবারে আজকের কুইজটি দেখব। আজকের কুইজটি হচ্ছে ১ ফেব্রুয়ারি ২০২৩ নিরক্ষীয় গিনির প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? 4টে অপশন থাকছে মারিয়া সান্ডু, কাতালিন নোভাক, জুজানা কাপুতোভা, ম্যানুয়েলা রোকাবোটেই। প্রশ্নটি হচ্ছে ১ ফেব্রুয়ারি ২০২৩ নিরক্ষীয় গিনির প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে?
সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্টস করুন, মাই ক্লাসরুমের কুইজে অংশগ্রহণ করুন, সাথেই থাকুন। এবারে আজকের হাদিসটি দেখব। আজকের হাদিসটি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের ৭২টি স্তর রয়েছে। এর মধ্যে সর্বনিম্ন স্তরটা হচ্ছে মায়ের সঙ্গে ব্যভিচারে শামিল, নাউজুবিল্লাহ। আর সবচেয়ে বড় স্তরটি হলো ব্যক্তি তার মুমিন ভাইয়ের সম্মানে হস্তক্ষেপ করা। সুদের সবচেয়ে বড় স্তরটি হলো কোনো ব্যক্তি তার মুমিন ভাইয়ের সম্মানে হস্তক্ষেপ করবে। এটি সহিহুত তারগিবের 2836 নম্বর হাদিস। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন ধন্যবাদ। আসসালামু আলাইকুম।